Assalamu alaikum. Hello and welcome to our channel Lekhapora Online. This is Mamun Karim, your host for the grammar classes, and today we will learn about the ninth part of sentence connectors. I hope that you all are doing great because today's class will be based on some basic rules. Today's class will be the rules we will talk about are coming straight from the classes of completing sentence. Because on that class we have discussed about some interesting things and interesting word like always, usually, generally, as usual, or while, when, at the time, this kind of words. So we will talk about that, how can we connect two separate sentences or two separate clause or a clause and a phrase with using those words, and also we will learn how to make our talking and how to make our conversation much more attractive and noticeable among all the people. So I hope that you all will watch my video from start to finish, because today's class will be on the top of any kind of occasion and about any kind of basic talking. So I hope that you all will watch my video from start to finish. But before that, just like always, I always welcome the newcomer, those who are new to my channel and join my classes today. Thank you very much for joining my class, and I welcome all of you. Thank you very much for coming to our class. Please grab your seat and watch our classes very carefully, because I am pretty much sure that you will learn something new every day from our classes. And I pray to Allah that the time you have been giving to us during our classes, you will be paid a better thing from Allah by watching our videos, because we are trying to educate you, enlighten you with the knowledge of your textbook and even outer knowledge of your textbook. So let's get started. And those who are already our subscribers and watching our videos regularly and practicing at home, thank you very much for not stopping your education. I am very much glad that you came to our class and learning from us. So if you face any problem while practicing, then please let me know in the comment section. I am always ready to help you out in any kind of problems in the session of English grammar. So let's get started. Today I will start with rule 22 as you are watching on the screen. So if you know nothing about sentence connectors and want to know about it, then unfortunately this class is not for you, because this is the ninth part of sentence connector. So if you know nothing about sentence connector, then you should go through my previous classes, because my earlier classes are all about corporate topics and how to talk with our seniors, our teachers, or our respected person, and even also how can we talk to our friends and family, how can we make our conversation more reliable and more dependable. We discussed all the things in detail on my earlier classes. So please go through that class, and especially from my first class of this session, because on that class I discussed why we should learn about sentence connectors and how can it help us to increase our potentiality. So please go through that classes and step by step come to this class so that you can understand all the things. So let's get begin. Please take a pen and a notebook, grab your seat, and take a sharp eye on my class. Listen to me very carefully. If we step on rule 22, we are watching some words like always, usually, generally, as usual, most often, very often, frequently, sometimes, at times. If we learn it on Bangla, এটার অর্থ হলো, দেখো, always অর্থ সর্বদা, usually অর্থ সাধারণত, generally অর্থ সাধারণত, as usual অর্থ প্রায়, most often অর্থ প্রায়, very often অর্থ প্রায় সময়, তা frequently মাঝে মধ্যে, sometime অর্থ হলো মাঝে মধ্যে, at times অর্থ বিভিন্ন সময়। এই কথাগুলো আমরা কখন ব্যবহার করি? যখন আমরা বিভিন্ন সময় উল্লেখ করি বা ধারাবাহিকভাবে যদি কোনো জিনিস বারবার হতে থাকে, তো ওই সকল কথাগুলোকে আরো সুন্দরভাবে প্রেজেন্ট করার ক্ষেত্রে তখন আমরা এই ওয়ার্ডগুলো ব্যবহার করি। এবং এই ওয়ার্ডগুলো কিন্তু র্যান্ডমলি আমরা সবসময় বলি। বাংলা কথার ক্ষেত্রে বলে থাকি যে প্রায় সময় তো আমরা এই কাজটা করি, বা মাঝে মধ্যে সে আসে, বা মাঝে মধ্যে সে আমাদেরকে অনেক কিছু শিখাতে আসে। তো এই শব্দগুলো আমরা প্রায় ব্যবহার করি, বাংলাতে ব্যবহার করি। যদি একটু ইংরেজিতে শিখে নিই, তাহলে আমি মনে করি আমাদের জন্য খুবই বেটার হবে। আমরা যদি এক্সাম্পলগুলো দেখি, দেখো, আই ডু নট লাইক হিম, আমি তাকে পছন্দ করি না, বাট হি কামস হিয়ার ফ্রিকোয়েন্টলি। আমি দেখো এখানে আই ডু নট লাইক হিম একটা সেন্টেন্স, হি কামস হিয়ার ফ্রিকোয়েন্টলি এটা আরেকটা সেন্টেন্স। তো দুইটা সেপারেট সেন্টেন্সকে যুক্ত করার জন্য দেখো এখানে বাট ব্যবহার করা হয়েছে। তো বাট ব্যবহার করার সাথে সাথে দুইটা সেন্টেন্স কি হয়ে যাচ্ছে, কানেক্ট হয়ে যাচ্ছে।
ঠিক আছে। তো এখানে বাট হলো একটা মানে সেন্টেন্স কানেক্টর হিসেবে ব্যবহার করছে, আবার ফ্রিকোয়েন্টলি কিন্তু এখানে একটা লিঙ্কার হিসেবে কাজ করছে। তারপরে দেখো নাথিং ক্যান কিউর হিম, হি টেক্স ড্রাগস ফ্রিকোয়েন্টলি। ঠিক আছে, সো এক্ষেত্রে দেখো খেয়াল করে নাথিং ক্যান কিউর হিম, হি টেক্স ড্রাগস ফ্রিকোয়েন্টলি। ফ্রিকোয়েন্টলির কারণে প্রথম দুটি সেন্টেন্স কি হয়েছে, একসাথে কানেক্টেড হয়ে গেছে। তারপরে 3 নাম্বারটা যদি দেখি, দে হ্যাভ ডিফিটেড আস দিস টাইম, দে ক্যান নট ডিফিট আস অলওয়েজ, তারা আমাদেরকে একবার হারিয়েছে কিন্তু প্রতিবার হারাতে পারবে না। তারপর দেখো হি ইজ এ ভেরি সিম্পল অ্যান্ড পোলাইট ম্যান অ্যাজ ইউজুয়াল, এটাও একটা লিঙ্কার হিসেবে কাজ করেছে। তারপর দেখো হি ইউজুয়ালি, অলওয়েজ বা জেনারেলি, অ্যাজ ইউজুয়াল, মোস্ট অফেন, এবং আমার যেটা সবচেয়ে পছন্দনীয় তা হলো সামটাইমস। সামটাইমসটা খুবই মানে ইজি এবং সবসময় আমরা ব্যবহার করি। সামটাইমস বা অ্যাট টাইমস গেটস আপ ফ্রম বেড আর্লি ইন দ্য মর্নিং। তো এই যে শব্দগুলো অর্থাৎ অলওয়েজ, ইউজুয়ালি, জেনারেলি, অ্যাজ ইউজুয়াল, মোস্ট অফেন, ভেরি অফেন, ফ্রিকোয়েন্টলি, সামটাইমস, অ্যাট টাইমস, খুবই ইজি। এই রুলগুলো আশা করি খুবই সহজে তোমরা শিখে নিবে বা বুঝে নিবে। তারপরে যদি আমরা মুভ অন করি রুল 23-তে, দেখো রুল 23-তে একটা শিখেছিলাম, একটা নিয়ম শিখে ওয়ার্ড দেখছি আমরা আফটার, এবং পরেরটাতে দেখবো বিফোর। এখন আফটার এবং বিফোর কিন্তু আমরা এর আগেও দেখেছিলাম, মনে আছে? যখন আমরা শিখেছিলাম, মনে করো যখন আমরা কমপ্লিটিং সেন্টেন্স শিখেছিলাম, তখন কিন্তু আমরা বিফোর এবং আফটারের কিছু রুল লিখেছিলাম, মনে আছে? আমি যদি তোমাদের সাথে আর একটু ডিসক্রাইব করি বা একটু রিপিট করি তাহলে মনে আরো ভালো বুঝতে পারবে। আমরা শিখেছিলাম যে কোনো সেন্টেন্সে যদি বিফোর এবং আফটার বসে তখন বুঝতে হবে ওই সেন্টেন্সে দুটি ক্লজ থাকবে, একটি ক্লজ ইনডিফিনিট ফর্মে বসবে এবং একটি ক্লজ হলো আমাদের পারফেক্ট ফর্মে বসবে। ইনডিফিনিট ফর্ম এবং পারফেক্ট ফর্ম এই দুটি কিন্তু প্রেজেন্ট ফর্মে বসতে পারে, পাস্ট ফর্মে বসতে পারে, অথবা ফিউচার ফর্মে বসতে পারে। অর্থাৎ ফিউচার ইনডিফিনিটও হতে পারে, পাস্ট ইনডিফিনিটও হতে পারে, ফিউচার ইনডিফিনিটও হতে পারে। তো সবসময় মনে রাখতে হবে বিফোর এবং আফটার থাকলে একটা ক্লজ থাকবে ইনডিফিনিট, একটা পারফেক্ট। এখন আমরা বুঝবো কিভাবে কখন ইনডিফিনিট বসাতে হবে, কখন পারফেক্ট বসাতে হবে। এটার জন্য আমি তোমাদের খুব সহজ একটা টেকনিক শিখিয়ে দিয়েছিলাম যে যখন বিফোর আসবে, বিফোর অর্থ কি আগে, যখন আগে কথাটি থাকবে তখন আমাদের পারফেক্ট টেন্সটাকে আগে বসাতে হবে। তো যখন বিফোর থাকবে তখন আগে পারফেক্ট টেন্স, পরে ইনডিফিনিট টেন্স। কিন্তু যদি থাকে আফটার, আফটার অর্থ কি পরে, যখন পরে লেখাটি থাকবে তখন আমাদের পারফেক্ট টেন্সটি পরে বসবে এবং ইনডিফিনিট টেন্সটি আগে বসবে। খুবই ইজি। তো তারই ধারাবাহিকতায় এই রুলটি এসেছে। দেখো আফটার অর্থ পরে, দুটি কাজ বা ঘটনার মধ্যে যেটি আগে হয়েছে বা হয় বা হবে তার আগে আফটার বসে। যেমন দেখো এখানে দেওয়া আছে দ্য স্টুডেন্ট কেম টু কলেজ আফটার দ্য বেল হ্যাড রাং। দেখেছো ঠিক ওই নিয়মটাই এখানে। দ্য স্টুডেন্টস কেম টু কলেজ, এটা কিন্তু দেখো পাস্ট ইনডিফিনিট টেন্স, এবং আফটারের পরে দেখো দ্য বেল হ্যাড রাং, এটা পাস্ট পারফেক্ট টেন্স। দেখেছো সেই একই নিয়ম। তারপর দেখো দ্য পেশেন্ট ডাইড আফটার দ্য ডক্টর হ্যাড কাম। দেখেছো? তারপরে আফটার হি হ্যাড পাস্ট এমএ হি জয়েন্ট এ মাল্টিন্যাশনাল কোম্পানি। তারপরে দেখো এখানে অনেক একটা জিনিস আরো মনে রাখবা যে আফটার যে শুধু মাঝখানে বসবে তাও না, আফটার কিন্তু অনেক প্রথমে বসতে পারে। যদি আফটার প্রথমে বসে তখন আফটারের পরপরই আমরা পারফেক্ট টেন্সটা বসাবো, পরে আমরা ইনডিফিনিট টেন্সটা বসাবো। তারপর দেখো হিজ ফাদার ডাইড আফটার হি হ্যাড লেফট দ্য হসপিটাল, হি রিচড দ্য স্টেশন আফটার দ্য ট্রেন হ্যাড লেফট। সো এভাবে চাইলে কিন্তু আমরা খুব সহজেই এই বিফোর এবং আফটারের রুলগুলো ফলো করতে পারবো। এবং দেখেছো যে প্রত্যেকটি রুলই কিন্তু আফটার হিসেবে এসেছে। সবসময় মনে রাখবা বিফোর এবং আফটার থাকলে পারফেক্টের জিনিসটা, কনসেপ্টটা মাথায় রাখবা যে পারফেক্ট যদি আফটার যদি থাকে, আফটার থাকলে পারফেক্টটা পরে বসবে, কারণ আফটার অর্থ পরে। আর যদি দেখো বিফোর, বিফোর যেহেতু আগে, পারফেক্ট টেন্সটা প্রথমে বসবে, কারণ বিফোর অর্থ আগে। সো এইভাবে এই রুলগুলো কাজ করে। আমরা যদি পরের রুলে চলে যাই, রুল 24, তাহলে দেখবো পরের রুলে আছে বিফোর। দেখেছো বিফোর বা প্রায়র টু দ্যাট। বিফোর, প্রায়র টু দ্যাটটা তোমাদের কাছে অনেক একটা আনইউজুয়াল, আনফেমিলিয়ার, বিকজ এই ওয়ার্ডটা আমরা তেমন একটা ব্যবহার করি না। বাট বিফোরটা আমরা রেগুলার ব্যবহার করি। বিফোর ব্যবহার করার ক্ষেত্রে আমি কিছুক্ষণ আগে বলেছি যে পারফেক্ট টেন্সটা আগে বসাবা আর ইনডিফিনিট টেন্সটা পরে বসাবা। দেখো এখানে দেওয়া আছে বিফোর অর্থ পূর্বে, পূর্বে হয়েছে বা এমন কাজ বা ঘটনাকে পরে ঘটেছে এমন কাজ বা ঘটনার সঙ্গে যুক্ত করতে বিফোর ব্যবহার করা হয়। ঠিক আছে? যেমন দেখো এখানে দেওয়া আছে দ্য পেশেন্ট হ্যাড ডাইড বিফোর দ্য ডক্টর কেম। দেখেছো? আমি যদি আগের স্লাইডটা আবার আনি, দেখো দ্য পেশেন্ট ডাইড আফটার দ্য ডক্টর হ্যাড কাম, আগে ইনডিফিনিট পরে পারফেক্ট, কিন্তু এখানে বিফোর থাকার কারণে দ্য পেশেন্ট হ্যাড ডাইড বিফোর দ্য ডক্টর কেম, আগে পারফেক্ট পরে ইনডিফিনিট। খুবই ইজি। তারপরে দেখো
we had reached the station before the train left দেখেছো একই রকম the sun set before we reached home এবং আরেকটা জিনিস আরো বলে নেই এটা হলো যে যেমন আফটার সেন্টেন্সের মাঝখানে না বসে প্রথমে বসতে পারে ঠিক একইভাবে বিফোরও কিন্তু মাঝখানে না বসে প্রথমে বসতে পারে বিফোর দ্য ডক্টর কেম দ্য পেশেন্ট হ্যাড ডাইড এভাবে কিন্তু চাইলে আমরা সেন্টেন্সগুলোকে কমপ্লিট করতে পারবো তারপর দেখো হি টক টু আস প্রায়র টু দ্যাট দে ইনভাইটেড আস হি টকড টু আস প্রায়র টু দ্যাট দে ইনভাইটেড আস প্রায়র টু দ্যাট দিয়েও কিন্তু আমরা বসাতে পারি সো এই ছিল মূলত রুল 24 রুল 23 এবং 24 কিন্তু একটা আরেকটার পরিপূরক ঠিক আছে তো আশা করি এই দুটি রুল বুঝতে পেরেছো আমরা যদি এবার রুল 25 এ যাই দেখো এখানে দেওয়া আছে দাস অথবা ইন দিস ওয়ে আমরা কথা বলতে থাকি না যে এইভাবে ঘটনা ঘটেছে বা অনেক কিছু বলার পরে বলি না ঠিক আছে বুঝেছো যে এইভাবেই কিন্তু জিনিসটা আস্তে আস্তে ডেভেলপ হয়েছে তো এই যে এইভাবেই কথাটি এই জন্য এখানে দাস বা ইন দিস ওয়ে এটা কিন্তু মূলত দেয়ার ফর অথবা হিন্স অথবা মোরওভারের পরিবর্তে বসাতে পারি এর অর্থ হলো এভাবে কোনো ঘটনা কিভাবে ঘটেছে বা ঘটেছে তার বিবরণ পরবর্তী সময় এই ধরনের লিঙ্কার ব্যবহার করা হয় তো দেখো এটার জন্য দুইটি উদাহরণ দিয়ে দিয়েছি যাতে করে খুব সহজে বুঝতে পারো তোমাদের বোধগম্য হয়ে যায় মোস্ট অফ দ্য পিপল অফ আওয়ার কান্ট্রি আর ইলিটারেট মেনি অফ দেম আর লেজি অ্যান্ড ইনঅ্যাক্টিভ ইন দিস ওয়ে দে বিকাম পুয়ার তারপরে দে ওয়েন্ট টু স্টেশন দে বুকড সাম টিকেটস দেয়ার then they reached the station on the certain day thus they started their train journey so আশা করি এই রুলটা বুঝতে পেরেছো খুবই সহজ দাস অথবা ইন দিস ওয়ে এই দুটি রুল আচ্ছা এরপরে যদি রুল 26 এ যাই দেখো এখানে দেওয়া আছে when অথবা while কখন বসে দেখো এর অর্থ হলো যখন আমরা কথা বলতে বলি না যখন সে কাজটি করবে বা যখন আসবে তো এই যখনের ক্ষেত্রে আমরা এই ওয়ার্ডটা ব্যবহার করতে পারবো তো দেখো এখানে দেওয়া আছে একই সময়ে সংগঠিত দুটি কাজের একটির আগে ও এ ধরনের লিঙ্কার বসে while পরবর্তী ক্লজ এটি সাধারণত কন্টিনিউয়াস হয় অর্থাৎ while এর পরবর্তী যে সেন্টেন্স সেটা কিন্তু কন্টিনিউয়াস হবে এবং এই রুলটা কিন্তু আমরা সাফিক্স প্রিফিক্সও শিখেছি রাইট ফর্ম ও ভার্বসও শিখেছিলাম তাই না দেখো দেওয়া আছে when I came to college I saw him while I was sleeping দেখো when এর ক্ষেত্রে কিন্তু ভার্বের সাথে কোনো প্রকার আইএনজি হবে না এটা পাস্ট টেন্সে হয় কিন্তু while থাকলে অবশ্যই আমাদের কন্টিনিউয়াস টেন্সে রাখতে হবে while I was sleeping the phone rang তারপরে দেখো he met me while I was going to market তারপর দেখো when it was summer we went to a tour তারপরে when the train had left we reached the station সো এইভাবে চাইলে আমরা সেন্টেন্সগুলোকে খুব সহজেই পড়তে পারবো শিখতে পারবো এবং খুব সহজে বলতে পারবো তো আশা করি ক্লাসটি তোমরা সম্পূর্ণ দেখেছো I hope that I have been able to explain the rule in detail to you and make some sense on this rule. So if you watch my video from start to finish and learn something new today, then please hit the like button and share my classes to all the students around you so that they can get to know about us and learn us something new every day. And if you didn't subscribe to my channel yet, please subscribe to my channel and press the bell icon so that you can be notified about all of my activities and all of my classes. So that's all for today. I will come to you with another video on sentence connectors. Until then, stay home, stay safe, and never stop learning. Assalamu alaikum.